হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম জানাই সবাইকে মিনুস কিচেনে। আজকে আমি খুবই মজার একটা রেসিপি নিয়ে এসেছি, চিলি চিকেন। নামটা শুনে নিশ্চয়ই মুখে পানি চলে এসেছে। সত্যি খুবই মজার এবং খুব ঝটপট তৈরি করা যায়। খুব সামান্য কিছু দিয়েই তৈরি করা যাবে। আমার মেয়ের খুবই পছন্দের খাওয়া। আসুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। তার আগে দর্শক, আমার নতুন নতুন খাবার দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যা যা লাগবে আমি উপকরণগুলো একবার একসাথে দেখিয়ে দিলাম। মোটামুটি সব কিছু ঘরেই থাকে, তবে দু একটা বাইরে থেকে কিনে নিতে হবে, আর না চাইলে আপনি স্কিপ করতে পারেন। উপকরণগুলো দেখিয়ে দিলাম। এখন আমি রান্নার জন্য তৈরি করছি। একটি গরম প্যানের মধ্যে 2 টিস্পুন চিলি ফ্লেক্স একটু ভেজে নেব। ভাজলে গন্ধটা খুব ভালো আসে এবং রান্নাটাও খুব টেস্ট হয়। এর জন্য কিছুক্ষণ আমি ভেজে নেব। ভাজার পরে 3 টেবিল স্পুন তেল দিয়ে আরেকটু ভেজে নেব। ফ্লেভারটা খুব ভালো আসে। মোটামুটি একটু ভাজা হলে তার সাথে অ্যাড করব 1 টিস্পুন গার্লিক, 1 টিস্পুন জিঞ্জার। এগুলোকে একসাথে 1 মিনিটের মতো ভেজে নেব। মোটামুটি একটু ভাজা হলে সেই সাথে আমি অ্যাড করব অনিয়নগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এতে দেখতেও সুন্দর লাগে এবং খেতেও অসাধারণ। এখন আমি দিয়ে দিব 200 গ্রাম অনিয়ন। অনিয়নটা দিয়ে মোটামুটি একটু ভালো করে ভেজে নেব। ভাজতে একটু সময় লাগবে, কারণ অনিয়নগুলো মোটা মোটা করে কাটা। একটু নরম হলে তারপর আমি সাথে অন্য কিছু অ্যাড করব। মোটামুটিভাবে একটু ভাজা হয়ে গেলে তার সাথে আমি অ্যাড করব মিক্সড ক্যাপসিকাম। চাইলে আপনারা এক কালার ইউজ করতে পারেন, চাইলে বাদও দিতে পারেন। এগুলোকে মোটামুটি করে একটু ভেজে নেব মিডিয়াম আঁচে। মোটামুটি মিডিয়াম ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটা বোলে উঠিয়ে নেব। আমি সেই প্যানের মধ্যেই মাংসটাকে রান্না করব, কিন্তু আমি এক্সট্রা কোনো তেল ইউজ করব না। এই তেলের মধ্যেই, প্যানেতে যতটুকু তেল আছে এই তেল দিয়েই আমি চিকেনগুলোকে ভেজে নেব। এখন আমি ছোট ছোট করে পিস করে আমি চিকেন রেখেছি। এখন এই চিকেনগুলোকে আমি দিয়ে দিব। এখানে কোনো কিছু অ্যাড করা নাই। এগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এর সাথে দিব আমি একটু পরিমাণ মতো সল্ট, আপনাদের স্বাদ অনুযায়ী। তার সাথে দিব আমি অল পারপাস সিজনিং। এটা আপনি দোকানে পাওয়া যায়, দিলে মাংসটার স্বাদ আরেকটু বেশি বাড়ে। সাথে দিব সয়া সস 1 টিস্পুন। তারপর এটাকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। দর্শক, মাংসটা ভাজতে একটু সময় লাগবে। এটার জন্য ভালো করে মেখে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন মোটামুটিভাবে এটা ভাজা হচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দিব চিলি পাউডার,
সাথে দিব আমি এখানে টমেটো নিয়েছি ক্যান থেকে। যদি আপনাদের ক্যান না থাকে তাহলে আপনারা 2টা টমেটো কেটে চপ করে নিলেই হবে। সাথে দিবেন গোলমরিচের গুঁড়ো। ভালো করে এটাকে নেড়েচেড়ে দিতে হবে। দেখুন মাংসটা মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে, তবে ভিতরে এখনো পানি আছে এবং কাঁচা, এটাকে সিদ্ধ করতে হবে। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে 5-7 মিনিট পরে ঢাকনা উঠে দেখুন বেশ পানি চলে এসেছে। এটাকে এখন ভালো করে একটু নেড়েচেড়ে দিতে হবে। কালারটাও আস্তে আস্তে খুব সুন্দর হয়ে যাবে। পানিটাকে আমি মোটামুটিভাবে পুরোটাই শুকিয়ে ফেলবো। এই পানি থেকেই মাংসটা সিদ্ধ হয়ে আসবে। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। পানি মোটামুটি নাই বললেই চলে। তারপরও আমার মনে হয় আর একটু পানি লাগবে, সামান্য একটু পানি দিয়ে, কারণ মাংসটা আরেকটু সিদ্ধ হতে হবে। কিন্তু পানি আমি একদম রাখবো না, কারণ পানি থাকলে চিলি চিকেন একদম মজা লাগে না। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে এখন আরেকটু নেড়েচেড়ে দিতে হবে। দেখুন খুবই সুন্দর হয়ে আসছে এবং পানিটাও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এখন আমি 1 টিস্পুন সুগার দেব। চিনিটা টেস্ট খুব বাড়ায়, কারণ অনেক ঝাল হয়েছে। ঝালের মধ্যে একটু চিনি দিলে টেস্টটা একটু বেশি ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দেব আমার ভাজা সেই ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো। সব একসাথে এখন ভালো করে মিশিয়ে দিব। ভালো করে মিশানো হলে একটু ঢেকে দিতে হবে। দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। পানিটাও সম্পূর্ণ শুকিয়ে গেছে, তেল বের হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা বাসায় একবার ট্রাই করবেন, খুবই মজার এই রেসিপি। আমার রান্না সম্পূর্ণ শেষ। এখন আমি ঢেলে নিচ্ছি একটা বোলের মধ্যে। দেখুন কত সুন্দর হয়েছে। ভেজিটেবলগুলো মোটামুটি সিদ্ধ হয়েছে, কিন্তু খুবই খুবই টেস্ট। এটার মধ্যে আমি গার্নিশ করে দিই সামান্য কিছু নাটস। এটা অপশনাল, আপনাদের ভালো না লাগলে বাদ দিতে পারেন। হয়ে গেল আমার চিলি চিকেন। দর্শক, যদি ভালো লাগে তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার ভিডিওটি। আজকের মতো এখানেই, ভালো থাকেন সবাই।